একদিন এক বিশাল হাতি নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখে একটা ছোট বালতি পড়ে আছে। হাতি ভাবে, এটা দিয়ে আমি পানি খাই। কিন্তু বালতিটা এত ছোট যে তার সুর ঢুকতেই আটকে গেল। হাতি টানতে টানতে হোঁচট খেয়ে উল্টে পড়ল। আর গ্রামের সব বাচ্চারা হেসে গড়াগড়ি খেতে লাগলো। এক বাচ্চা বলল, হাতি ভাই, এত বড় শরীর নিয়ে এত ছোট বালতিতে পানি খাওয়ার চেষ্টা করেন কেন? শেষে হাতি রাগ না করে নিজেই হাসতে লাগলো আর বালতিটা মাথায় পড়ে নাচতে শুরু করলো। শেষে হাতিটা কান্না শুরু করলো, কারণ তুমি এখনো লাইক সাবস্ক্রাইব কিছুই করোনি। এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।